বৃষ্টির দিনে ভাবলাম একটু ঘুরতে ঘুরতে কোথাও যাই। তো ভাবলাম এখন তো খুব হাইপ রয়্যাল এনফিল্ড, তো রয়্যাল এনফিল্ডের ইয়াতেই গেলাম। তো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার এখানে কিছু হোন্ডা আছে। প্রথমেই আমরা দেখলাম রয়্যাল এনফিল্ডের হান্টার। এইটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা ব্লু আর একটা হোয়াইট। দুইটাই খুবই সুন্দর। আসলে বেশিরভাগ মানুষ এইটার উপরেই বেশি ক্রাশ খাচ্ছে দেখলাম। সবাই এটার সাথে ছবি তুলছে এবং এটার লুকসটাও খুব ভালো। ঢাকা সিটির জন্য আমার মনে হয় এটা খুব একটা কমফোর্টেবল বাইক। আরও কিছু বাইক আমরা দেখলাম, যেমন আমার নিজস্ব পছন্দ বুলেট, যেটা দেখে আমি অনেকক্ষণ মানে খুব বেশি উচ্ছ্বাসিত হয়ে গেছি যে আমাদের দেশে রয়্যাল এনফিল্ড বাইক খুবই সুন্দর। আসলে আমি পার্সোনালি হয়তো রয়্যাল এনফিল্ডের বুলেটটাই নিব। আমার কাছে বুলেটটাও মানে বেশি পছন্দ হয়েছে। আমার মনে হয়েছে যে আমার সাথে বুলেটটা যায়। তার মধ্যে ওদের একটা গাড়ি আছে ক্লাসিক 350, ওইটাও খুবই সুন্দর গাড়ি। ওইটারও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, বুলেটের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট, তবে ব্ল্যাকটাই সুন্দর। মেরুনটাও দেখেছি আমি, তবে ব্ল্যাকটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তারপরে আরেকটা আছে রোড রিও। এটা মেনলি দূরের রাস্তা, যারা বেশি রাস্তা ট্রাভেল করবে বা ট্রাভেল করে বেশি, তাদের জন্য মোটামুটি ভালো। আর অনেক মানুষ দেখে ভালো লাগছে যে আসলে মানুষের বাইকের প্রতি এত ভালোবাসা দেখে ভালোই লাগছে। অন্যরকম অনুভূতি একটা। বৃষ্টির দিনে একটা খুব ভালো একটা প্রজেক্ট আমরা এসেছি। আর এখন যেই বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় 650 সিসির একটা সুপার বাইক। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের একটা সুপার বাইক, খুবই চমৎকার। আরও একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের অ্যামেজিং সব কালেকশনস। আর এই বাইকটাও কিন্তু মোটামুটি ভালোই পপুলার, এই বাইকটাও মোটামুটি ভালোই মানুষ কিনছে। তো দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু যারা হিন্দি টিন্দি গান দেখেন তারা কিন্তু মোটামুটি সবার কাছে নোন। আর আরও কিছু ভালো ভালো ডেকোরেশন ছিল এখানে। এখানে কিছু হিস্টোরিক্যাল ডেটা আছে এবং একটা গুড ওয়ালিং করেছে তারা। আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষ এসেছে এখানে। সবাই আসলে হোন্ডার জন্য ক্রেজ। আর সাথে কিন্তু আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল জুতার, এবং দেখতে পাচ্ছেন হেলমেটের কিন্তু অসাধারণ কিছু কালেকশনস। এগুলো এখনও প্রাইসিং করা হয়নি, তো ধীরে ধীরে তারা এইগুলোর প্রাইসিং করবে এবং এগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের মধ্যে রয়্যাল এনফিল্ডের একটা লোগো দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বডির বিভিন্ন পার্টস, সেগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে হোন্ডার বিভিন্ন বিভিন্ন পার্টসগুলো আলাদা করে এখানে শো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে রিস্ট, ব্যাক, ফ্রন্ট সব কিছুর কিন্তু বডি পার্টসগুলো সিঙ্গেল করে ডিসপ্লে করা হচ্ছে। তো এক কথায় ভালোই লেগেছে ঘুরে। আর এইটা হচ্ছে কি দোস্ত? এটা হলো আমাদের রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারের, এগুলোকে হাইড্রোলিক জ্যাক বলে, যেগুলোর মাধ্যমে মোটরসাইকেল